হাই এভরিওয়ান, ওয়েলকাম টু পুনমস কিচেন্স। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দেশি বাইন মাছ ভুনা বা তারা বাইন বলে অনেকে, তারা বাইন ভুনা। আর আমি আপনাদের সবসময় বলি এবং এখনও বলতেছি যে আমি ঘরে যেভাবে রান্না করি আমি সেভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করি, আমি আলাদা করে কোনো কিছু অ্যাড করি না। তো চলুন রান্নাটা শুরু করি। আমি এই বাইন মাছ ভুনার জন্য আমি এখানে দেশি তারা বাইন নিয়েছি। আর এখন এটাতে আমি হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে মাখিয়ে নেব। আর আপনারা বাসায় এই ধরনের ঘরোয়া রেসিপি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আর এদিকে আমি দুটো দেশি পেঁয়াজ এটা আমি বেটে নেব, আর এর ভিতরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি কম খান তাহলে কমিয়ে দেবেন। আর এটা যদি আপনি শুকনো লঙ্কা ইউজ করেন তাহলে কালারটা সুন্দর আসে, কিন্তু আমার ছোটো বাচ্চা আছে এজন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। তো বেটে আমি একটা বাটিতে উঠিয়ে রেখেছি। আর এখানে মাছটা ভাজি করার জন্য তেল বসিয়ে দিয়েছি। মাছটা আমি আগিয়ে মাখিয়ে রাখার কারণে কিন্তু দেখছেন মাছটা মানে হলুদটা সুন্দর কালার হয়েছে। আর এখন এই তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি মাছটা দিয়ে দুই পাশ ভালো করে ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। আর মাছটা ভাজা হয়ে গেলে আমি যে পেঁয়াজেরটা বেটে রেখেছিলাম বাটিতে, মানে ওই পেঁয়াজের ভিতরে আমি নামিয়ে নেব। আর মাছটা আমি ওই পেঁয়াজের সাথে ম্যারিনেট করে নেব। সেই ভিডিও ক্লিপটা নিতে আমার ঠিক মনে নেই, তো আপনারা বুঝে নেবেন একটু প্লিজ। দেখুন আমি মাছটা এরকম লালচে করে ভেজে নিয়েছি। আর এখন সেই পেঁয়াজের ভিতরে নামিয়ে আমি পেঁয়াজের সাথে মাখিয়ে নেব মাছটা। আর মাছ ভাজির পরে যে তেল ছিল সেই তেলের ভিতরে আমি দিয়ে দেব সামান্য কালো জিরে। অনেকে আছে যে কালো জিরে খেতে পারে না, তাদের বলছি এভাবে দিয়ে দেখবেন, কালো জিরের কোনো গন্ধ আসে না বা তেতো লাগে না। আর এই কালো জিরের ভিতরে আমি দিয়ে দেব এখন দুটো দেশি পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি একটু হালকা বাদামি করে ভেজে নেব। এটা হালকা বাদামি ভাজা হয়ে আসলে এর ভিতরে আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। আর আমি আগেই বলে দিয়েছি আমি মাছ ভাজির পরে মাছটা আমি সেই পেঁয়াজ বাটার ভিতর নামিয়ে নিয়েছি এবং পেঁয়াজ বাটার সাথে আমি মাখিয়ে নিয়েছি। এখন সেই মাছটা আমি দিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে নেব। এখন এর ভিতরে আমি সামান্য একটু জল দিয়ে মাছটার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আর এটা একটু সময় জাল করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা যেহেতু একটু মাখা মাখা হবে, একটা ঝোল ঝোল হবে না, এই জন্য আমি চুলার আঁচটা বেশি জোরে রাখবো না আর অনেক জলও দেবো না। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10-15 মিনিটের মতো রান্না করে নিয়েছি অল্প আছে। দেখুন হয়ে গেছে আমার বাইন মাছ ভুনা। তো এটা অনেক সিম্পল একটা রেসিপি ছিল আর ঘরোয়া রেসিপি ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক উৎসাহিত করে। আর আজ এই পর্যন্তই। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। থ্যাংক ইউ।